শিরোনামহীন পান্না, রচনা মোহাম্মদ তারিক। শিরোনামহীন ভালোবাসার নাম পান্না, দুটো অবুজ বাচ্চা, সাথে রাগ অনুরাগের কল্পনা, মহিলাদের শিরোনামহীন আতঙ্কের নাম পান্না, অপ্রিয় উপহার বিচ্ছেদ, নিদারুণ জ্বালাময় নাম বিচ্ছেদ, এ যেন সাদা মনে কালো হায়নার আঘাত, একটি পাথর হীরকখণ্ডের লাভায় মোড়ানো মূল্যহীন অযাচিত নাম পরাজয়, যাহা মনের চাহিদার এক গুচ্ছ গোলাপের চেয়ে কোটি কোটি গুণ দামি, তাই বলেই তো কাছে নেই, তাই তো তুমিও চলে গেছ ভালো লাগার দরজা বন্ধ করে। সত্যি বিনম্র অভিলাষের সমাহার, রঙিন চাদরে ঢাকা মানবের সুন্দর মন, শিরোনামহীন অনেকগুলি দুঃখ, খেলা খেলছে প্রিয় বন্ধুদের আড্ডায়। চলো না বন্ধু নদীর ধারে, জড়ো হওয়া শীতল বাতাসে ডুব দিয়ে সাঁতার কাটব আমি তুমি দুজনে, একুলে আমি ওকুলে তুমি, সে আনন্দ হারিয়ে যাবে না জীবন নামের ছোট অংশে। তোমার দলছুট চুল উঠছে এলোমেলো বাতাসের নীল আকাশে, কবে তুমি কাছে আসবে বলো, তোমার প্রিয় ঠিকানাই, অপ্রিয় হলেও সত্য নামের গন্ধ থাকবে সেই একাকী পথ চলাই, ঘুরতে যে চায় অশান্ত নদীতে পালতোলা নৌকার হাওয়ায়, ঘুমন্ত পৃথিবীকে শেষ বিদায় জানিয়ে হারিয়ে যেতে চায় ইট পাথরের শহরে, মুচকে হাসি ও তুমি ছাড়া প্রতিটি প্রহর কাটে অসাধারণ ভালো লাগার ঘরে, যখন তখন মনটা আমার ছুটে চলে পাথর নামের পান্না শব্দটির পিছনে পিছনে, একা একা তুমি আর আমি ছুটে চলি বেদনার খেলা ঘরে, জানি তুমি ফিরবে না আসবে না, আসবে না নির্ঝর চোখের কান্নাই, অদেখা স্বপ্নের প্রীতিময় মায়াই, শিরোনামহীন এক গুচ্ছ স্মৃতির পাতাই, শিরোনামহীন এক গুচ্ছ গোলাপের ছায়ায়।